How are you, student? I hope you are well. My dear student, once again I have come to take another class from class 6, English first part, lesson 21, Hasan Raja, the mystic bird of Bangladesh. My dear student, you know well about Hasan Raja. There are a lot of songs that you hear whole time. I think you know well the songs. Tobu ami tomader joshe ekti gaan boli. Luke bole bole re gorbari bala nay amar. Amar jehetu konto eto sundor na onek mota konto ejonno ami bhalo bhabe gaite pare nai. Tobe tumra bashay jokhon video dekhbe tokhon Hasan Raja gaan তোমরা নিজে কয়েকটা শুনতে পারো তাহলে বুঝবে তিনি কত সুন্দর জীবনের গভীর এর কথা এখানে প্রকাশ করেছেন মাই ডিয়ার স্টুডেন্ট ফর ইউর আন্ডারস্ট্যান্ডিং নাও আই এম শোয়িং ইউ সাম পিকচার মাই ডিয়ার স্টুডেন্ট ডো ইউ নো দিস পিকচার My dear student, you know this man. The name of this man is Hasan Raja. He is very popular in our country and India for a lot of important songs. And today you will learn about this man and he is a mystic bird. Now, my dear student, do you know this man? Okay, if you don't know, this man is Lalon Shah. You can see his picture. He is very famous also for song. There are a lot of songs that you can hear for all the years. And one of the song is it may be barir pashe arshinagar shetay porshi biraj kore ami ekdino na dekhilam tar jai hok tumra lalon shah er onek gaan shune thakbe tini bangladesher ekjon mystic bird otoyeb tumra tar somporke bistarito janbe my dear student this is another man this the name of this man is do you know what is his name His name is Shah Baul Abdul Karim. Take Baul Ganer Somrat Bola Hoy. My dear student, now you will learn about some meaning of words. Before you see some picture, and I know you have understood about today's discussion. Now we will learn about word meaning bird. My dear student, do you know what is the meaning of this word? The meaning of this word is charan kobi. My dear student, do you know the meaning of this word? This word is well known. Well known means what is this is well known means bikhato it was be my dear student do you know this word meaning this word is poem shobder ortho holo ortho ki bolte parbe This is kobita. Poem shobder ortho holo kobita. My dear student, now you will learn this word meaning. The word pronunciation is feeling. Do you know the meaning of this word? Now you see.
এই শব্দটির অর্থ হলো দিস, অনুভূতি, ফিলিং অর্থ হলো অনুভূতি। মাই ডিয়ার স্টুডেন্ট, ডু ইউ সি দিস ওয়ার্ড এডুকেশন? এডুকেশন, এডুকেশন শব্দটির অর্থ হলো শিক্ষা। ওকে মাই ডিয়ার স্টুডেন্ট, নাও দিস লাস্ট ওয়ার্ড পপুলার। পপুলার, পপুলার শব্দের অর্থ হল জনপ্রিয়। পপুলার শব্দের অর্থ হল জনপ্রিয়। মাই ডিয়ার স্টুডেন্ট, ইউ হ্যাভ সিন সাম পিকচার, ইউ হ্যাভ লার্ন সাম ওয়ার্ড মিনিং, নাও ইউ উইল সি দ্য প্যাসেজ অফ হাসন রাজা। তোমরা তোমাদের মোবাইলের স্ক্রিন পজ করে বা দাঁড়া করে তোমরা এই এখানে যে বাক্যগুলো দেখতে পাবে সেগুলো রিডিং পড়বে। দেখা শেষ হলে তোমরা ভিডিওটা আরেকটু টেনে বাকিটা পড়বে। মাই ডিয়ার স্টুডেন্ট, এখন তোমরা এই অংশটি তোমাদের মোবাইলে দেখতে পাচ্ছ। তোমরা এখন এই অংশটি পজ করবে, মানে ভিডিওটা দাঁড়া করাবে, দাঁড়া করিয়ে পড়া শেষ করে দ্বিতীয় অংশটি পড়বে। এখন তোমরা দেখতে পাচ্ছ দ্বিতীয় অংশ, মানে দ্বিতীয় প্যারা। তোমরা মোবাইল দাঁড়া করাবে, ভিডিওটা থামাবে, থামিয়ে এই অংশটি সুন্দর করে তিনবার পড়বে, তারপর তোমরা যাবে তৃতীয় অংশে। এখানে দেখো তিন নম্বর প্যারা আর দুই নম্বর প্যারা কিছু অংশ আছে, তোমরা মনোযোগের সাথে তিনবার পড়বে, একবার জোরে পড়বে, দ্বিতীয়বার নীরবে পড়বে, তারপর আবার জোরে পড়বে। মাই ডিয়ার স্টুডেন্ট, নাও আই এম গোয়িং টু রিড দিস প্যাসেজ, লিসেন টু মি অ্যান্ড সে আফটার মি। বি, হাসন রাজা ওয়াজ বর্ন ইন 1854 ইন এ ওয়েলদি ল্যান্ডলর্ডস ফ্যামিলি ইন সিলেট। হি ডিড নট রিসিভ মাস ফর্মাল এডুকেশন, ইন হিজ ইউথ হি লেড এ লাইফ অফ লাক্সারি। হি হ্যাড এভরিথিং, মানি, কমফোর্ট অ্যান্ড প্লেজার। অ্যাট ওয়ান টাইম হি আন্ডারস্টুড দ্যাট অল দিস আর মিনিংলেস। হি গেভ অ্যাওয়ে অল অফ হিস প্রপার্টিস। হি স্টার্টেড টু থিঙ্ক ডিপলি অ্যাবাউট দ্য ক্রিয়েটর, অ্যাবাউট লাইফ, ডেথ অ্যান্ড ম্যানকাইন্ড। হাসন রাজা রুট এ লট অফ সংস, পার হ্যাপস অ্যাবাউট এ থাউজেন্ডস ইন নাম্বার। হি ইজ বুক কল্ড হাসন উদাস ওয়াজ পাবলিশড ইন 1906। দ্য বুক হ্যাড 206 সং ইন ইট। ইন হিজ সংস হাসন কল্ড হিমসেল্ফ ক্রেজি হাসন অর দ্য পাগলা হাসন রাজা। এ ভলিউম কল্ড হাসন রাজা সমগ্র ওয়াজ অলসো পাবলিশড। দ্য বুক কন্টেন 500 পোয়েমস অ্যান্ড সংস। সাম অফ দ্য সংস ওয়ার রিটেন বাই দ্য পোয়েট ইন হিন্দি। হাসন রাজার সংস ওয়ার অলওয়েজ পপুলার ইন সিলেট, বাট ভেরি সুন দে স্প্রেড অল ওভার বাংলাদেশ অ্যান্ড বিয়ন্ড। ইন ইন্ডিয়াস ওয়েস্ট বেঙ্গল সাম ইমিনেন্ট ফোক সিঙ্গার্স মেড হাসন্স সংস পপুলার। হোয়েন ইউ গ্রো ওল্ডার ইউ উইল লার্ন মোর অ্যাবাউট দিস গ্রেট মিস্টিক পোয়েট থ্রু রিডিং অ্যান্ড লিসনিং টু হিজ সং। মাই ডিয়ার স্টুডেন্ট, নাও ইট ইজ ইউর হোমওয়ার্ক, দ্য ফাইভ কোশ্চেন্স। হোমওয়ার্ক ইজ ফাইভ কোশ্চেন্স। তোমরা এই পাঁচটা প্রশ্ন বাসায় সুন্দর করে খাতায় লিখবে, যখন স্কুল খোলা হবে তখন আমাকে তোমরা তোমাদের বাড়ির কাজ দেখাবে। আর আমি অন্য দর্শকদের জন্য বলছি, দেখেন আমরা এখানে প্রফেশনাল ভিডিও আসলে আমরা বানাতে পারি না,
আমাদের ভিডিও করতে যে আমরা টিচাররাই সাহায্য করে কিছু ভুল হতে পারে এই জন্য আপনারা অন্যভাবে নেবেন না কারণ আমরা প্রফেশনাল ইউটিউবার না আমরা প্রফেশনাল ভিডিও করতে জানতাম না কিছু কিছু শিখলাম অতএব আমাদের ভিডিওতে ছোটখাটো কোনো ভুল হলে এটা আমি আমাদের ছাত্র বা দেবনাদেরকে বলছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন এবং শেয়ার করে অন্য সবাইকে ক্লাসটি দেখার সুযোগ করে দিবেন এখন আমি ষষ্ঠ শ্রেণীর ছাত্রদের ধন্যবাদ দেব ধন্যবাদ তোমাদেরকে ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে